আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি লিমাস কিচেন বিডিতে ওয়েলকাম নতুন একটা রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ফুলকপির পাকোড়া। আজকের রেসিপিটা আমি বিশেষ করে বাচ্চাদের কথা চিন্তা করেই তৈরি করেছি। চলেন এখন রেসিপিটা দেখে আসি। এখানে আমি একটা ফুলকপির অর্ধেকটা নিয়েছি। আমি আমার পছন্দ মতো বড় ফুলগুলোকে মাঝখান থেকে কেটে নিয়েছি। এখন একটা মিক্সিং বলে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে এর ভিতরে ফুলগুলো ভিজিয়ে রাখবো 10 মিনিটের জন্য। কেননা ফুলকপির ভিতরে অনেক সময় পোকা থাকে, যদি পোকা থাকে ফুলকপির ভিতরে তাহলে এই পানিতেই ভেসে উঠবে। এখন আমি ফুলগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ফুলগুলোর মধ্যে মশলা মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদ গুঁড়ো, আধা চা চামচ মরিচ গুঁড়ো। আপনারা ঝাল পছন্দ করলে সেক্ষেত্রে মরিচের পরিমাণ আরও বাড়িয়ে দিবেন। 1 চা চামচ জিরা ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ, চাট মশলা আধা চা চামচ। আপনাদের হাতের কাছে চাট মশলা না থাকলে ম্যাজিক মশলাও দিতে পারেন। রসুন বাটা আধা চা চামচ। এখন শুকনো মশলাগুলো ভালো করে ফুলের সাথে মিশিয়ে নিব। এইখানে কিন্তু আমি ফুলকপিগুলো সিদ্ধ করছি না, কাঁচা ফুলকপি দিয়ে আজকে আমি পাকোড়া তৈরি করে দেখাবো। মশলা মিশানো কমপ্লিট। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ কর্নফ্লাওয়ার। ছাঁকনির সাহায্যে দিতে চেষ্টা করবেন, তাহলে সবগুলো ফুলকপির মাঝেই সমানভাবে পড়বে। এখন দিয়ে দিচ্ছি 2 চা চামচ চাউলের গুঁড়ি। হাতের কাছে চাউলের গুঁড়ি না থাকলে সেক্ষেত্রে কিন্তু আটাও দিতে পারবেন। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি ফুলকপির সাথে চাউলের গুঁড়ি আর কর্নফ্লাওয়ারটা না মিশাতে পারেন সেক্ষেত্রে 1 চা চামচ পানি দিয়ে নেবেন, তাহলে ভালো করে মিশে যাবে। আমি কিন্তু পানি ছাড়াই ভালো করে মিশিয়ে নিয়েছি, আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। চুলায় মাঝারি টু লো আঁচে তেল গরম করে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো। একটা একটা করে ফুলকপি দিতে চেষ্টা করবেন, যদি একসাথে দিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু সবগুলো একসাথে লেগে যাবে। ফুলকপিগুলো তেলে দেওয়া মাত্রই উল্টাতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু চাউলের গুঁড়ো আর কর্নফ্লাওয়ারের কোট করাটা ছুটে আসবে, তখন আর ক্রিস্পিটা থাকবে না। এই জন্য একটু সময় নিয়ে যখন এই পিঠ ভালো করে হবে তখন অন্য পিঠ উল্টিয়ে দিবেন। যখন এরকম ব্রাউন কালার হবে তখন তুলে নেবেন। এখন শুধু গরম গরম পরিবেশন করার পালা। আমার সময় লেগেছে পাকোড়াগুলো ভাজতে 8 মিনিট। এইরকম আরও নতুন নতুন রেসিপি পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।